আপনাকে স্বাগত জানাই। অনুব্রত মণ্ডল, বীরভূমের তৃণমূল জেলা সভাধিপতি। বিরোধীরা বলছেন একেবারে অসুস্থ হওয়ার যে ছক সেটা বানচাল হয়ে গেল। কিছুক্ষণ আগে এসএসকেএম থেকে বেরিয়েছেন, এসএসকেএম জানিয়ে দিয়েছেন উনি সুস্থ আছেন। আপনি কি বলবেন? খুব ভালো কথা, আমরা তো চাই মানুষ সুস্থ থাকুন। সর্বে সুখিন্তু সর্বে সন্তু নিরাময়, সর্বে ভবন্তু সুখিনা, অর্থাৎ সবাই সুখে থাকুন, সবাই নিরাময় হন। তো আমাদের অনুব্রত মণ্ডলের যে শক্ত শক্ত অসুখ হয়েছিল, এর আগে এসএসকেএম থেকেই বলা হয়েছিল, সেই অসুখগুলো এখন আর নেই। এতে আমরা সবাই খুবই খুশি হয়েছি, আমরা তো ওর ভালো চাই। তাহলে বলছেন যে এই যে বারবার একটা টালবাহানা, আপনারাই বলছেন যে একটা টালবাহানা চলছে গরু পাচার কাণ্ডের, তাহলে কি তথ্যর হদিশ মিলবে? শোনো, একটা লোক যদি 9 বার হতবা মানে পেয়ে সমন পেয়ে 9 বার এসএসকেএমে চলে যায়, 9 বার বোধহয় হয়েছে অনুব্রত মণ্ডলের, 9 বার এ থেকে ইডি সিবিআই থেকে সমন পেয়ে এসএসকেএমে চলে গিয়েছিল, তাহলে তার উপরে কি সন্দেহ? এই সন্দেহটা পড়া খুব অস্বাভাবিক যে সেটা এড়াতে চেষ্টা করছে। কিন্তু পার্থর পরে থেকে এসএসকেএমও সাবধান হয়ে গেছে যে তারা ডাক্তারি সিদ্ধান্তই দেবে, রাজনৈতিক সিদ্ধান্ত দেবে না। এসএসকেএমে এর আগে আমরা এই ধরনের জিনিস দেখেছি, যেমন একজন খুব প্রখ্যাত ডাক্তার পশ্চিমবঙ্গে, তিনি কুকুরের ডায়ালিসিস করেছিলেন, এরকম ধরনের জিনিস এসএসকেএমে হয়ে আসে। আর ওয়ার্ড তো একটা যত রকমের দুর্নীতিপরায়ণ রাজনীতিক আছে তাদের একটা এসকেপ হোল হয়ে গেছে, মানে তাদের একটা পালাবার জায়গা হয়ে গেছে। কিন্তু আমি দেখে খুব প্রীত হয়েছি যে এসএসকেএম এর ডাক্তাররা আজকে সিদ্ধান্ত করেছেন যে অনুব্রত মণ্ডলের কোনো অসুখ নেই, অন্তত তার হাসপাতালে ভর্তি হওয়ার দরকার নেই, অতএব তিনি সিবিআইয়ের কাছে যাবেন, এইটাই আমি আশা করছি। এবং অনুব্রত মণ্ডলের কি সম্পত্তি আছে, কি নিয়ে মানুষ তাকে সন্দেহ করেন, কি ধরনের আচার আচরণ তিনি করেন, এটা তো আমরা গত প্রায় 10 বছর ধরে দেখছি। অতএব এ সম্বন্ধে স্বাভাবিকভাবে মানুষ চাইবেন জানতে যে সত্যটা কি। এর পাশাপাশি আরও একটি ঘটনা সামনে এসেছে, তৃণমূলের 19 জন নেতা মন্ত্রীর নাম জড়িয়েছে নতুন সম্পত্তির হদিশ পেয়েছেন ইডি, হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন? বিষয়টাকে খুব সরলভাবে দেখছি, অর্থাৎ সম্পত্তি তো সবাই জানে কার কোথায় কি আছে, অন্তত সমস্ত না জানুক কিছু কিছু তো জানে। পথে যেতে আসতে আমরা দেখি যে একটা বাড়ির সামনে প্রচুর পুলিশ বসে আছে, সেখানে কেন পুলিশ বসে আছে? মন্ত্রীর বাড়ির সামনে পুলিশ বসে থাকে জানি, আর সেও একটা দুটো পুলিশ, হয়তো একটা দুটো পুলিশ বসে থাকে, কিন্তু এর বাড়ির সামনে দেখে একটা বিরাট পুলিশ বসে আছে, চারপাশে সেই ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলেছে। স্বাভাবিকভাবে সন্দেহ হয়, লোকে জিজ্ঞেস করে যে কি হয়েছে দাদা, এখানে এত পুলিশ কেন? ওই অমুকের বাড়ি, অমুকের বাড়ি, তার পুলিশ ঘেরাও করে আছে, অমুকের বাড়ি, চেহারাটা তো দেখি। তারপরে চেহারাটা দেখে তাদের হয়, খেয়াল হয় যে এই বাড়ি একটা রাজনৈতিক নেতার হতে পারে, কোথা থেকে হলো? এরকম একজনের নাম আমার মনে পড়ছে বলে, যদিও নামটা আমি করলাম না, একজনের নাম আমার মনে পড়ছে, তার কারণ হচ্ছে ওই রাস্তা দিয়ে আমি অহরহ যাতায়াত করি। কিন্তু যেসব রাস্তা দিয়ে আমি যাতায়াত করি না সেই সব রাস্তায় তো অনেকের ঘর বাড়ি আছে, সেগুলো তো মানুষ দেখছেন, সেগুলো সম্বন্ধে মানুষ স্বাভাবিকভাবে জানতে চাইবেন যে এত টাকা কোথা থেকে হলো, এই সমস্ত বাড়ি বানাবার মতো টাকা কোথা থেকে হলো। তারপরে আজকে যখন এর ওপর থেকে পর্দা সরে যাবার উপক্রম হয়েছে, তখন মানুষ স্বাভাবিকভাবেই খুশি হয়েছেন। টাকার উৎসর কিনারা আদৌ কি হবে? 18ই আগস্ট অবধি মেয়াদ রয়েছে, প্রেসিডেন্সি জেলে রয়েছেন প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, এখন দলেও নেই। দল এবং মন্ত্রিত্ব থেকে এক ঘরে করে দেওয়া হয়েছে, মন্ত্রিত্ব খোয়া গেছে। জেলে থেকেও যে খুব শান্তিতে আছেন তা নয়, একেবারে এক ঘরে। আমরা দেখেছি যে তার সহবন্দীরা যারা রয়েছেন, তার আমরা যদি কোট আনকোট বলি, লেগ পুলিং চলছে। তাহলে কি মনে হয় যে 18ই আগস্টের আগে প্যান্ডোরার বক্স থেকে কোনো নতুন তথ্য মিলবে বা কিনারা করতে পারবে ইডি? শোনো,
ইয়েতে থাকা, জেল কাস্টাডিতে থাকা আর তথ্য বার করা, এ দুটো আলাদা জিনিস। জেল কাস্টাডিতে রাখে মানুষকে, তার কারণ হচ্ছে লোকে মানে পুলিশ বা দপ্তরের একটা আশঙ্কা থাকে যে একে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে এর যা প্রভাব আছে বা এর যা চেনাশুনো আছে তার মধ্যে দিয়ে সে এই তার প্রমাণ লোপাট করে দিতে পারে। এইটা যাতে না হয়, অথবা সে পালিয়ে যেতে পারে, এগুলো যাতে না হয় সেই জন্য লোককে জেল কাস্টাডিতে রাখা হয়। তা না হলে সে তো এখনো দোষী এমন তো প্রমাণ হয়নি, কিন্তু তাকে এই কারণেই রাখা হয়। উনি ষড়যন্ত্রের শিকার তো উনি বলছেন, উনি বললেই কি হবে? না, এমনটাও বলেছে যে টাকা কার আমি জানি না, সময় বলবে। না না, সময় তো সবই বলবে। সময় তো বলবে যে আমি কতদিন বাঁচবো, কিন্তু আমি তো আজকে জানি না। অতএব ও কথাটার কোনো মানে হয় না। যে কথাটার মানে হয় সেটা হলো যে পার্থ চ্যাটার্জির খুব সম্পর্কিত একজনের বাড়িতে প্রচুর টাকা পাওয়া গেছে, প্রচুর টাকা পাওয়া গেছে। এটা তো বিশ্বাসযোগ্য নয়, এ সম্বন্ধে কোনো সন্দেহ নেই। পার্থ চ্যাটার্জি কি বলছেন সেটার যেমনি গুরুত্ব আছে, তেমনি উল্টো তরফে ইডি যা বলছেন এবং পারিপার্শ্বিক অবস্থায় যা আছে তারও গুরুত্ব আছে। পার্থ চ্যাটার্জি যেটা বলছেন সেটা যে অমোঘ সত্য এরকম তো কিছু নয়। যদি দেখতে পাওয়া যায় যে পার্থ চ্যাটার্জি আর ওর যুগ্ম নামে সম্পত্তি আছে, তাহলেও কি উনি বলে দেবেন? বা তাহলেও এটা বিশ্বাসযোগ্য হবে যে উনি একে চেনেন না। আচ্ছা, এই সন্দেহের পেছনে আরো কোনো রাঘব বল থাকতে পারে কি, যে এত নগদ টাকা পাওয়া যাচ্ছে, এত 31টা বিমার যৌথ মালিকানা, যেখানে নমিনি হচ্ছেন আঙ্কেল হিসেবে পার্থ চট্টোপাধ্যায়? এই যদি কারো যদি না থাকে, তাহলে একজন লোক এই পরিমাণ অসাধু কাজ করতে পারে? এই যে টাকাটা যে জোগাড় হয়েছে, যে টাকাটা পাওয়া গেছে অর্পিতা মুখার্জির বাড়িতে, যে ধরনের আচরণের জন্য পার্থ চ্যাটার্জিকে দোষারোপ করা হচ্ছে, এখনো দোষ প্রমাণ হয়নি, সেই আচরণ কি কেউ করতে পারে যদি তার আশপাশের লোকেরা সবাই সৎ থাকে এবং তারা যদি চায় যে দলটাকে সৎ রাখবো? সেরকম কেউ করতে পারে? সাধারণ বুদ্ধি তো বলে পারে না। যদি না পারে তাহলে তারাও দোষী। অন্তত তারা তাদের সম্পত্তি বা তাদের বাড়িতে টাকা পয়সা, তাদের অন্য যা আছে সেগুলো পেলে বোঝে যাবে তারা দোষী কিনা। কিন্তু এটার জন্য তারা দোষী যে তারা এই ব্যাপারটা জানতো এবং জেনে অন্যদিকে মুখ ফিরিয়েছিল, এই পর্যন্ত তো নিশ্চিত জানা আছে। আর বাকি যেগুলো আছে সেগুলো সাদা চোখে যেগুলো দেখা যায়, তাদের সম্পত্তি বা তাদের আচার আচরণ, একটা এয়ারপোর্টে কি হয়েছিল, কাস্টমস কি কাকে ধরেছিল, এই সমস্ত থেকে তো কিছু সিদ্ধান্ত করা যায়। এগুলো উড়িয়ে দেওয়া যাবে না তো। তৃণমূলের এখন সেন্সর দলের মুখপাত্র কুণাল ঘোষ, উনি বরলিন নিয়ে বলেছেন যে জীবনটা এমনই হওয়া উচিত ওঠা পড়ার মধ্য দিয়ে, এটাতে উনি আত্মবিশ্বাসী। না, কুণাল ঘোষ বরলিন নিয়ে বলেছেন কি টুথপেস্ট নিয়ে বলেছেন তা নিয়ে আমার কোনো নেই, কোনো চিন্তা নেই। কুণাল ঘোষ একজন বিদূষক। বিদূষক বুঝো তো, ভাঁড় যাকে বাংলায় বলে আর কি। কুণাল ঘোষ একজন বিদূষক। কুণাল ঘোষ একবার গ্রেপ্তার হয়েছিলেন, গ্রেপ্তার হয়ে বোধহয় 3.5 বছর জেলে ছিলেন এবং জেলের গাড়িতে উঠবার সময় চিৎকার করে মুখ্যমন্ত্রীর নামে দোষারোপ করেছিলেন যে ওকে গ্রেপ্তার করা উচিত এবং ওর বাড়িতে গেলে জমা টাকা পাওয়া যাবে, এগুলো পাওয়া যাবে। তারপরে সেই কুণাল ঘোষই আবার সেই মুখ্যমন্ত্রীর মুখপাত্র হয়ে গেলেন। আবার সেই কুণাল ঘোষ একজন সহকর্মী, যারা 3 সপ্তাহ আগে পর্যন্ত যিনি সহকর্মী ছিলেন, একজন সহকর্মীর নামে খুব কড়া কড়া কথা বলেছেন। তো কোনটাকে বিশ্বাস করা যাবে? একটা লোক যদি এক মুখে 3 রকম পরস্পর বিরোধী কথা বলে এবং সেটাকে বোরোলিন দিয়ে বা টুথপেস্ট দিয়ে বা দাঁতের মাজন দিয়ে জাস্টিফাই করে, তা তো সেটা মেনে নেওয়া যায় না। বেশ, নীতি আয়োগের যে বৈঠক হলো তার আগে আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে সেখানে একটা বৈঠক করলেন আজাদি কা অমৃত মহোৎসব। প্রত্যেকেই কথা বলার সুযোগ পেলেন, বঞ্চনার শিকার হয়ে গেলেন বাংলার মুখ্যমন্ত্রী। কিছু বলতে দেওয়া হলো না,
সদ্য যিনি রাজ্যপাল পদে অস্থায়ী পদে রয়েছেন লা গণেশন, তিনি বাংলার হয়ে কথা বললেন। ঘনিষ্ঠ মহলে এই বিষয়ে তিনি আক্ষেপ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে বাংলার মানুষ, বাংলার সংগ্রামীদের যে আত্মবলিদান রয়েছে বাংলার জন্য, তারপরে উনি পাঞ্জাবের নাম করেছেন। তো সেক্ষেত্রে এই যে বঞ্চনার শিকার হলেন, তো সেটা গিয়ে কি কোথাও এই যে সেটিং তত্ত্ব বারবার বিরোধীদের একাংশ দাবি করছেন, এটা কি নস্যাৎ হয়ে গেল, নাকি রাজ্যের বকেয়া ফিরে আসবে? আমি সেটিং তত্ত্বে বিশ্বাস করি না, একটা ফোঁটা বিশ্বাস করি না। মমতা বন্দ্যোপাধ্যায়কে কথা বলতে দেওয়া হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বভাব বা আচার আচরণ আমরা এতদিন পর্যন্ত যা দেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায় একটা সভায় যাবেন, সেখানে তিনি কথা বলতে চাইবেন, তাকে কথা বলতে দেওয়া হবে না, এই পরিস্থিতি সহ্য করে উনি চুপ করে বসে থাকবেন, এটা একটু বিশ্বাস করা কঠিন হচ্ছে। অতএব লা গণেশন কেন হঠাৎ বলতে গেলে, লা গণেশন এই রাজ্য সম্বন্ধে কিছুই জানেন না। লা গণেশনকে আমি ব্যক্তিগতভাবে চিনি। উনি যখন আলাপ হয়েছিল আমার সাথে অনেক দিন আগে, তখন আমাকে পশ্চিমবঙ্গ সম্বন্ধে খুব মৌলিক একটা দুটো প্রশ্ন জিজ্ঞেস করেছিলেন, যার থেকে বোঝা যাচ্ছিল উনি পশ্চিমবঙ্গ সম্বন্ধে কিছুই জানেন না, সারা জীবন তামিলনাড়ুর রাজনীতি নিয়ে থেকেছেন। সেই লা গণেশনকে কথা বলতে হলো এবং মমতা ব্যানার্জি ওখানে চুপ করে বসে রইলেন, এই জিনিসটা আমার বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। আমার যেটা মনে হচ্ছে সেটা হলো যে মমতা ব্যানার্জি ইচ্ছে করে কিছু বলেননি, কারণ বললে কি বিপদ হবে, মুখ খুললে কোথায় কি বেরিয়ে যাবে, এই সমস্ত আশঙ্কা হয়তো ছিল। এগুলো আমার আন্দাজ, তাছাড়া কিছু না। কিন্তু মমতা ব্যানার্জি একটা সভায় গিয়ে বলতে চেয়েছেন, বলতে দেওয়া হয়নি, তাই নিয়ে তিনি নালিশ করেননি, কোনো রকম বিক্ষোভ দেখাননি, এটা আমার কাছে অবিশ্বাস্য। না, উনি ঘনিষ্ঠ মহলে আক্ষেপ করেছেন যে বাংলার হয়ে সদ্য যিনি এসেছেন, যিনি বাংলাটাকে ভালো, যেটা আপনিও বললেন, সেটাই তো আমার আশ্চর্য লাগছে যে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সহ্য করলেন কি করে। সাধারণত রাজ্যপালের এসব কথায় বলার কথা নয়। আমি এতে কখনো যাইনি, নীতি আয়োগের বৈঠকে যাইনি, কিন্তু নর্থ ইস্টার্ন কাউন্সিলের মিটিংয়ে আমি গেছি। সেই নর্থ ইস্টার্ন কাউন্সিলের মিটিংয়ে আমি যখন ত্রিপুরার রাজ্যপাল ছিলাম, তখন আমি ত্রিপুরার হয়ে কিছু কথা বলেছিলাম। তার কারণ হচ্ছে আমি দেখেছিলাম যে ত্রিপুরার সেই সময় সিপিএমের যিনি মন্ত্রী ছিলেন এবং অন্য রাজ্যের সাথে ত্রিপুরার যে সমস্যাগুলো ছিল সেগুলো তিনি আদৌ সামনে আনছেন না, আমি বলা সত্ত্বেও আনছেন না। তখন আমি বলতে বাধ্য হলাম। কিন্তু এই জিনিস কি মমতার কাছ থেকে তুমি বা আমি আশা করতে পারি যে পশ্চিমবঙ্গের এত সমস্যা আছে, পশ্চিমবঙ্গের নাকি এত টাকা কেন্দ্র থেকে দেয়া হচ্ছে না, সেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে থাকবেন আর লা গণেশন বলবে? রাজ্যপাল এই পদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাংবাদিক সম্মেলনে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় উনি বলেন এই পদের দরকার কি, এ বিষয়ে আপনার মত কি? শোভনদেব চট্টোপাধ্যায়ের ওপর তো সংবিধান রচনার ভার দেয়া হয়নি। রাজ্যপাল পদটা রাখা হয়েছিল সংবিধান রচনার, যারা সংবিধান রচয়িতা ছিলেন তাদের ওপরে। কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ডিবেটস বলে এইরকম সাইজের 5 ভলিউম না 6 ভলিউম বই আছে। সেই বইগুলোতে যে রাজ্যপাল পদের প্রয়োজন সেটা আমি পড়েছি। আমি যখন রাজ্যপাল ছিলাম তখন আমি পড়েছি। সেটার মধ্যে প্রভূত তর্ক হয়েছিল, অনেক আলাপ আলোচনা হয়েছিল, এবং হয়ে সেই যে সভা, একটি ব্যক্তি নয়, কোনো শোভনদেব চট্টোপাধ্যায় নয়, পুরো সভা এই সিদ্ধান্তে এসেছিল যে রাজ্যপাল বলে একটা পদের দরকার আছে। আজকে সেটা শোভনদেব চট্টোপাধ্যায়ের কথায় পুরোটা নাকচ হয়ে যাবে? সম্ভব? বেশ, মন্ত্রিসভার বড় রদবদল হলো, 8 জন মুখ এসেছেন, তার মধ্যে প্রথম একাদশে স্থান হয়েছে বাবুল সুপ্রিয়। বর্তমানে তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রিত্ব পেয়েছেন। এই প্রথম একাদশে আসার পরে উনি বলেছেন, আমি আমার ভবিষ্যৎ উজ্জ্বল দেখছি। এ বিষয়ে আপনি কি বলবেন? উজ্জ্বল হলে ভালো, কিন্তু ভবিষ্যৎ উজ্জ্বল কি ম্লান সেটা ঠিক করবেন তো একটি ব্যক্তি, মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি এতদিন ওকে ওই 12th ম্যানের বেঞ্চিতে বসিয়ে রেখেছিলেন, আজকে প্রথম একাদশে নিয়ে এসছেন। রাখলে উনিই রাখবেন, মারলে উনিই মারবেন, তুললে উনিই তুলবেন, ফেলে দিলে উনিই দেবেন। এগুলো কখন তোর কি বর্জি হবে আমি কি করে জানবো? এই যে রদবদল হলো, তাতে কি দলের ভাবমূর্তি বাংলার মানুষের কাছে আগের মতো হয়ে যাবে, আগের পর্যায়ে আসবে? না, কোনো সম্ভাবনা নেই। যা ছিল তাই থাকবে, রদবদলের আগে যা ছিল তাই থাকবে।
আমার ব্যক্তিগত ধারণা যে রদবদলটা হয়েছে এটাতে একটা খুব হইচই হবে এবং এর ফলে ওই পার্থ চ্যাটার্জির টাকা পয়সা ধরা পড়ার ব্যাপারটা একটু পেছনে চলে যাবে, এরকম একটা আশা ওদের ছিল, সেটা ফলবতী হয়নি। 511 দিনের আন্দোলন, শিক্ষক হচ্ছে মানুষ গড়ার কারিগর আর শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, এটা আমরা সবাই কম বেশি জানি। এই যে নিয়োগ জট নিয়ে এত কথা হচ্ছে, ইতিমধ্যেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু উনি বলেছেন 21,000 নিয়োগ দেওয়া হবে পুজোর পরে। আপনার কি মত এই বিষয়ে? মমতা ব্যানার্জি বলেছিলেন প্রথমে 30,000 দেওয়া হবে, 21শে জুলাই বলে যদ্দূর মনে পড়ে বলেছিলেন 30,000 দেওয়া হবে, না 18,000 দেওয়া হবে। তার কয়েকদিন আগে বলেছিলেন 30,000 দেওয়া হবে, এখন ব্রাত্য বসু বলছেন 18,000 দেওয়া হবে, জি 21,000 দেওয়া হবে, জি যা খুশি তাই বলে যাচ্ছে। তাহলে দেয়া হচ্ছে না কেন? এমন কথাও বলা হয়েছিল যে আমি এইগুলো নিয়ে, চাকরিগুলো নিয়ে আমি বসে আছি, আমি নিয়োগ দিতে চাই, কিন্তু আদালতের জন্য নিয়োগ দেয়া যাচ্ছে না। আদালত থেকে জিজ্ঞেস করা হলো যে কোন কোন নিয়োগ আদালতের কোন কোন আদেশের জন্য আটকে আছে আমাদের জানান। এমনি মঞ্চ থেকে ভাষণ দিয়ে না, এফিডেভিট করে জানান। কিচ্ছু কোনো জবাব দিতে পারেনি সরকার, একটি কোনো জবাব দিতে পারেনি। কারণ এফিডেভিট করে বলতে হবে, মঞ্চ থেকে 18,000, 19,000, 3 লক্ষ, 3.5 কোটি যা খুশি বলা যায়, এফিডেভিট করে বলতে হলে তো অন্যরকম ব্যাপার, সেটা বলতে পারেনি। একদিকে নিয়োগ, অন্যদিকে যদি রাজনৈতিক সমীকরণ দেখি, নয়া সমীকরণ ইতিমধ্যেই তৈরি করে দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। 21শে জুলাইয়ের মঞ্চে থেকেই বলেছিলেন যে পঞ্চায়েত নির্বাচন রয়েছে পাখির চোখ, তারপরে রয়েছে ত্রিপুরার অ্যাসেম্বলি ইলেকশন, আর সর্বোপরি 2024। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে 24-এর যে টার্গেট, দিল্লিতে বাংলার মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী পদে আসেন এবং বারবারই কিন্তু বিরোধীরা আপনারা বলছেন যে এইটা সম্ভব নয়। কোন জাদু বলে বলছেন যে বাংলার মন্ত্রী দিল্লিতে উঠবে না হাওয়াই চটি? আরে আগে বলো কোন জাদু বলে সম্ভব? 8% পুরো দেশের হিসেব করলে, লোক সংখ্যার হিসেবে 8% খালি বাংলায়। উনি অন্য যত রাজ্যে দরবার করতে গেছেন, নিজের নাম খুব শখ করে নাম রেখেছেন সর্বভারতীয়, তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু এই সর্বভারতীয় নামটাকে মান্যতা দেওয়ার জন্য, জাস্টিফাই করবার জন্য উনি ত্রিপুরায় গেছেন, মুখ পুড়েছে, গোয়ায় গেছেন, মুখ পুড়েছে, বরঞ্চ বিজেপির লাভ হয়েছে, ভোট ভাগ হয়ে গেছে। এরপরে কোন জাদু বলে তিনি যাবেন? আমাকে বলতে হবে কোন জাদু বলে তিনি যাবেন না? এটা একটা সম্ভব? ওকে বলতে হবে কোন জাদু বলে তিনি যাবেন। সাধারণত আজ পর্যন্ত আমরা যত প্রধানমন্ত্রী দেখেছি তারা বেশিরভাগ উত্তরপ্রদেশ থেকে এসছেন, আর অন্য যারা এসছেন তারা তাদের দলের জোরে এসছেন, অন্য রাজ্য থেকে এসছেন। যেমন বর্তমানে নরেন্দ্র মোদী আছেন গুজরাট থেকে, এর আগে মোরারজি দেশাই ছিলেন গুজরাট থেকে, এর আগে ছিলেন নরসিংহ রাও ছিলেন অন্ধ্র থেকে, তখন ভাগ হয়নি অন্ধ্র। তারপরে জওহরলাল নেহরু ছিলেন ইউপি, লাল বাহাদুর শাস্ত্রী ছিলেন ইউপি, ইন্দিরা গান্ধী ছিলেন ইউপি, রাজীব গান্ধী ছিলেন ইউপি, এরা সবাই ইউপি ছিলেন। কোন জাদু বলে আসবে পশ্চিমবঙ্গ থেকে হাওয়াই চটি পরে এই মহিলা প্রধানমন্ত্রী হবেন? অবিজেপি নিয়ে যে দলগুলো রয়েছে সেগুলোকে তো ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন। চেষ্টা তো সবই করছে, চেষ্টা তো মানুষ চাঁদে যাওয়ার করেছে, অবশ্য সফল হয়েছে, মঙ্গলে যাওয়ার চেষ্টা করেছে, সেটাও সফল, অনেক দূর সফল হয়েছে, কিন্তু তার চেয়ে বেশি যেতে পারেনি। সেই জন্য যদি এখন বৃহস্পতি গ্রহে যাওয়ার চেষ্টা করে তাহলে কোনোদিন সফল হতেও পারে, কিন্তু অদূর ভবিষ্যতে তার কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। বেশ, একটা শেষ প্রশ্ন আপনার কাছে, সেটা এই যে এত নিয়োগ নিয়ে এত কথা হচ্ছে, প্রত্যেকটা আপনার দেশবাসী তথা বঙ্গবাসীর একটাই নজর যে কি বেরিয়ে আসে। এখন শার্লক হোমসের ভূমিকায় রয়েছেন ইডি, কালো ডায়েরির সন্ধান আমরা পেয়েছি, আরও 2টো ডায়েরির সন্ধান পেয়ে গেছে। ডায়েরির পাতা এখনও কেউ খুলে দেখেনি কি আছে তার মধ্যে। তো সেক্ষেত্রে এই মানুষটাকে একেবারে উনি প্রিজেন্ট ভ্যানে উঠে বলেন আজ আমি বড় একা। আপনার কি মনে হয়? শোনো, এই যে শিক্ষক নিয়োগ নিয়ে যে একটা ভয়াবহ রকমের দুর্নীতি হয়েছে সম্বন্ধে তো কোনো সন্দেহ নেই। 500 দিনের ওপরে এই শিক্ষকরা ধর্নায় বসে আছেন,
এটা তো খেলার কথা নয়, এরা তো মস্করা করবার জন্য 500 দিনের ওপর এখানে ধর্নায় বসে নেই। এত যে রাজ্য জুড়ে হইচই হচ্ছে, এত যে টাকা বেরোলো অর্পিতা মুখার্জির কাছ থেকে, এগুলো তো কোনোটাই ফেলে দেবার মতন নয়, মানুষের চোখের সামনে বেরিয়েছে। আজকে বৈদ্যুতিন মিডিয়া আছে, তার মাধ্যমে সবাই সব দেখতে পাচ্ছে, কিছু লুকিয়ে রাখা যায় না। আগেকার দিন হলে অনেক কিছু লুকিয়ে রাখা যেত। সিপিএম যেমনি আনন্দমার্গী হত্যাকাণ্ডটা লুকিয়ে ফেলেছিল, কারণ তখন টিভি চ্যানেল ছিল না, মানে আজকের মতন ছিল না এই রকম। কিন্তু আজকে তো সেই জিনিসটা অবিশ্বাস্য। তো তার ফলে কিছু কিছু জিনিস মানুষ বুঝে যান এবং বুঝে নিজেদের সিদ্ধান্ত করে ফেলেন। আজকে পার্থ চ্যাটার্জির মহিলা বন্ধুর কাছ থেকে যত টাকা পাওয়া গেছে, স্বাভাবিকভাবে প্রশ্ন উঠবে এই টাকাটা কোথা থেকে এলো। আপনাকে একটু ইন্টারাপ্ট করলাম, বন্ধু বলছেন কিন্তু উনি নিছকে চেনেন মাত্র। না না, আমি বুঝেছি, এই প্রশ্নটা তো তুমি একটুখানি আগে করলে, যে উনি বলছেন, কিন্তু ওর সঙ্গে এই বন্ধুর একসাথে জমি কেনা আছে, সম্পত্তি কেনা আছে, সেই এলআইসি পলিসি করা আছে, এরপরেও বলবে যে উনি মাত্র চেনেন। তো একটা যা খুশি গল্পের গরু গাছে তুলে দিলে তো হয় না। তো এই যে জিনিসটা হয়েছে, এটা কি একটা একার কারোর চেষ্টায় হতে পারে? কি পার্থর একার চেষ্টায় হতে পারে? কি পার্থর যে এত তথাকথিত সহকর্মী ছিল, যারা আজকে তার নামে ছু ছু করে এরকম দূরে সরে যাচ্ছে, তাদের কারোর চেষ্টায় হতে পারে? সকলের সম্মিলিত চেষ্টায় হয়েছে। চেষ্টা শুধু না, একটা পরিমণ্ডল তৈরি হয়েছে, একটা পরিমণ্ডল তৈরি হয়েছে এবং বলা হয়েছে যে এই পরিমণ্ডলে তোমরা চুরি করে যাও, তোমরা চুরি করে যাও, চুরির একটা বড় অংশ এতে দলকে দেবে। একজন স্থূলকায় মহিলা তো এই কথাটা পরিষ্কার বলেছেন যে 12 আনা দলকে দিয়ে তারপরে 4 আনা তোমার খুশি। তো এই যে পরিমণ্ডলের মধ্যে যে কাজ হয়েছে, এটা কি কোনো একজনের কাজ হতে পারে? আজ আমি বড় একা, শুনতে খুব একটা ট্র্যাজেডির নায়কের মতন লাগে, কিন্তু লোকে শুনে হাসবে, এটা শুনে কারো দুঃখ পাচ্ছে বলে আমার মনে হয় না। বেশ, একটা কথা না বললেই পারছি না, সেটা হচ্ছে যে বারবারই আপনারা শাসক দলকে যেমন কটাক্ষ করতেন, শাসক দল একটা কথাই বলেছেন, এটা আপনারাও জানেন, যে বিজেপি করলেই ওয়াশিং মেশিন হয়ে যায় সবাই, তখন আর কেউ দোষটা দেখতে পায় না। এটা কিন্তু শাসক দল বারবারই বলেন। এ বিষয়ে আপনার কি মত? ওরা দোষ দেখিয়ে দিক না। দেশে তো একটা আইন শৃঙ্খলার ব্যবস্থা আছে, তার মধ্যে বেশ বড় একটা অংশ, মানে বিশাল অংশ রাজ্যের হাতে আছে। সেই দোষ দেখিয়ে তারা তাদের গ্রেপ্তার করুক না, গ্রেপ্তার করে তাদের প্রসিকিউট করুক না, মানে সোপর্দ করুক না, যা আইনি প্রক্রিয়া আছে সেটা করুক না। মঞ্চ থেকে রাজনৈতিক বক্তব্য বা মন্তব্য রেখে লাভ কি? এটার আইনি প্রক্রিয়াটার মধ্যে আসুক, যেটাকে প্রসিকিউট করা বলে সেটা করুক। সেটা কেন করছে না? সেটা কেন চুপচাপ বসে আছে? আমার প্রশ্ন এইটাই। ওয়াশিং মেশিন ফেশিন ঠিক আছে, এগুলো তো খুব মানে গাল ভরা কথা, লোকে গিলেও নেবে, কিছু লোক বিশ্বাসও করবে, এগুলো সবই ঠিক আছে, কিন্তু এদেরকে কেন সোপর্দ করছে না? এদের নামে কেন থানায় নালিশ হচ্ছে না, এবং নালিশের ভিত্তিতে এদের কেন গ্রেপ্তার হচ্ছে না?